ওই এসে মধ্যে কো ও কাপড় দেখতেছে, এটা ভিডিও করো তো না, ওইখানে আসলে সবসময় কাপড় কিনতে আসে। দেখো এদিকে দেখো, চোর এটা ধরছি, আরেকটা চোর ধরছি, এরাও শুধু দোকানে ঢুকলে আর বের হয় না। এদিকে দেখো, এই ভিডিও হচ্ছে কিন্তু তোমাদের চোর আমি ধরা পড়ে গেছে। দেখেন শপিং এই রকম কাপড়ের দোকানে আসলে ও অনেক হ্যাপি থাকে, আর তরকারির দোকানে গেলে আমার সাথে ঝগড়া হয়। দেখেন আর একটু ধরো, ও কি করে, বোর হচ্ছে না এখন, ওর কাজ নাই এখন। এই ঘটনা না এই তোমাদের কাজ নাই আর, তুমি না বলছো কাজ আছে? আমরা দোকানে আসলে সব কাজ ভুলে যাই, পৃথিবী ভুলে যাই। দেখছো দেখছো তুমি ফারা। ওকে বাই, কাম ফরওয়ার্ড, কাম ফরওয়ার্ড। শপিং করতেছো মানে কি, হাতে তো জায়গা নাই, রুম নাই আর। এ আসো না, কাম কাম, কিটা লাগছে আমার, লেটস গো। আসতে বলতেছি, এই তো এনাম ঢুকছে আবার, দেখছো দেখছো, এনাম আবার এতক্ষণ পরে ঢুকছে। এই তোমরা আজকে বের হবে না এখান থেকে? নিয়ে নাও। পারা এনাম বের হবে না আজকে? চলো চলো চলো, বাইর হও বাইর হও। আউটলেট ওই দেখছো এনাম ইন্দে আরো হড় তুলে যেতে রকম।